এই রাস্তাটা যেন হৃদয়ের গভীরে জমে থাকা সব অব্যক্ত কথার প্রতিধ্বনি। দুপাশে সবুজের সারি, মাঝখানে সরু একটা পথ, যেটা কেবল পায়ে হেঁটে চলার জন্য না, বরং ভাবনার জন্য। পাখির ডাক, গাছের পাতার দোল আর হালকা বাতাস, সব মিলিয়ে মনে হয় এই পথেই হয়তো হারিয়ে যাওয়া যায় নিজেকেই খুঁজে পেতে। জীবনের কোলাহল থেকে একটু সরে এসে এমন রাস্তা পেলে মানুষ বুঝে ফেলে শান্তি আসলে খুব দূরে নয়, ঠিক এই নিরিবিলি পথের মাঝেই লুকিয়ে থাকে।